এই গরমে ঝিঙে সবজি খুবই ইম্পর্ট্যান্ট এক সবজি। ঝিঙে আমাদের শরীর ঠান্ডা রাখে। চলো দেখে নাও ঝিঙে দিয়ে এক অসাধারণ রেসিপি। প্রথমেই কড়াতে তেল দিলাম, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, চৌকো চৌকো করে কেটে নিয়েছি আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ ভাজা ভাজা করে নেব। 1 চামচ মতন নুন দিলাম, নুন দিয়ে বেশ ভাজা ভাজা করে নিচ্ছি। ঝিঙের টুকরোগুলো দিয়ে দিলাম, বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। 1/2 চামচ মতন চিনি দিচ্ছি। চিনি দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। চিনি দিলে আলু ঝিঙের কালারটাও চেঞ্জ হয় এবং রান্নার স্বাদও আসে। পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা একসাথে বেটে রেখেছি, দিয়ে দিলাম। পোস্ত বাটা দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে নিলাম। আর একটু নুন লাগবে তাই দিয়ে দিলাম। এবার অল্প 1 কাপ মতন জল দিলাম। জল দিয়ে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে ঘন ঘন মাখা মাখা করে নেব। দেখো মাখা মাখা করে নিচ্ছি। এবার নামিয়ে নিলাম। আজকের ঝিঙে আলু পোস্তর রেসিপি রেডি ভাতের সাথে পরিবেশন করার জন্য। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এই রকমই সহজ স্বাস্থ্যকর রেসিপি শেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও।